নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের নতুন একটি ব্লগে তোমাদের আজকে আমি দেখাচ্ছি আমার বাপের বাড়িতে পালিত কিছু গৃহপালিত পাখি, হাঁস, মুরগি এবং আরও কিছু আমি তোমাদের দেখাতে চলেছি। তোমরা আমার কিছু ভিডিওতে দেখেছো আমি দেশি মুরগি রান্না করছি। সবাই ভাবছে হয়তো কিনে নিয়ে এসে বলছে বাপের বাড়িতে থেকে পাঠিয়েছে বা কিছু, তো সেই জন্যই ভাবলাম একবার এসেছি যখন তোমাদেরও দেখাই। এই দেখো, মোরগটার দাড়ি সমেত লাল ঝুঁটি দেখেছো? আর এর চিৎকার শুনলে কিন্তু একদম অরিজিনাল সেই গ্রাম বাংলার মোরগের আওয়াজ। হ্যাঁ, এরা ভোরবেলা থেকে ডাকতে শুরু করে। ভোরবেলা কেন, এদের ডাকের কোনো টাইম টেবিল নেই, যখন ইচ্ছা এরা ডাকতে থাকে। এখন ওরা স্বর মিলাচ্ছে, দূরে কোনো একটা মোরগ ডাকছে আর তাদের সাথেই তার উত্তরে ওরাও এখান থেকে ডাক ছাড়ছে। হাঁসও রয়েছে, যেহেতু পুকুর বা জলাশয় আশেপাশে কিছু নেই, তাই জন্য হাঁসগুলো দিব্যি ডাঙায় পালিত হচ্ছে। আর এই হাঁস মুরগি এরা প্রতিদিন ডিম দেয়, দেশি ডিম। আমার মা ম্যাক্সিমামই সেগুলো আমার মেয়ের জন্য পাঠান, আমাদের জন্য পাঠিয়ে দেন এবং নিজেরাও খায়। এই দুটো উপরে দেখছো, দুটো কালো কালো দু সাইডে দুটো, এই দুটো মোরগ, আর বাকিগুলো লাল রঙের যেগুলো সব মুরগি। এই দুটো স্পিঞ্চ পাখি রয়েছে, এদের ডিম বহুবার হয়েছে, বহুবার নষ্ট হয়েছে। আলটিমেটলি এদের কোনো সন্তান নেই, তো নিঃসন্তানেরা আমাদের বাড়িতে পালন হচ্ছে অনেক দিন ধরে। তো প্রয়োজনে ডিম থেকে মাংস সবই আমাদের ঘরের মুরগির থেকে আমরা পেয়ে যাই। এটি হচ্ছে, এনার নাম নবাব, কারণ ইনি সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কিট না পেলে এনার মুখ থেকে আওয়াজ পাওয়া যায় না, তাই এনাকে বাড়িতে সবাই নবাব বলেই ডাকেন। এনার নবাবী চালে সবাই মুগ্ধ। কেমন লাগলো তোমাদের জানিও বন্ধুরা। টাটা।